কিরে কোথায় গেছিলি? এই থাকলো ইলিশ, ঠিক ইলিশ? আছে। আমি ডিউটি থেকে ঘুরে এসে যখন কিছু একটা রান্না করে রাখবো আমি খাবো। বা তুই যে বাজার গেছিলি আমাকে বলিস না? ও বাবা, আর তুই ছোট ইলিশ নিয়ে এসেছিলি? ছোট ইলিশ হলে তো কী হবে, ছোট ইলিশে একটা সুন্দর বেগুন দিয়ে রেসিপি করবো, ঠিক আছে। আরেকজনকে দেখো শুকে যাচ্ছে, দেখো বুঝেছ। দেখি কী রান্না করা যায় দেখি, ঠিক আছে। কাটা হয়ে গেছে পিস, পিস মাথা আর ইলিশের তেল। ইলিশের তেল দিয়েই হাফ ভাত চলে যাবে। ছোট হলে কী হয়? নমস্কার সবাইকে, শোভনা দিনলিপি থেকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি একটা আজকে নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো সবার তো আর বড় ইলিশ খাওয়ার সামর্থ্য থাকে না, তাই আমার বড় মেয়ে বললো, মা একটা ছোট ইলিশ পেয়েছি, বাজারে গেছিলো বাপ বেটি, একটা ছোট ইলিশ নিয়ে এসে বলছে, মা তুমি একটু রান্না করো তো অন্যভাবে। ঠিক আছে নিয়ে আয় দেখি। নিয়ে এসে দিয়েছে, তাকে সুন্দর করে কেটে গুছিয়ে এই যে করে রেখেছি। দেখো ছোট্ট ইলিশ, খুব একটা বড় নয়। তো তাকে একটা অন্যভাবে রান্না করব, দেখে নাও কীভাবে রান্না করছি। তো প্রথমে কী নিয়েছি তোমরা দেখে নাও। প্রথমে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, টমেটো, বেগুনগুলোকে কেটেছি, আর ওই কালো সর্ষে, ইলিশ মানেই তো কালো সর্ষে, মগজদানা, সর্ষে, পোস্ত, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটু আদা, রসুন, একটা গোটা ডিম আর টমেটো। আর নিয়ে নিয়েছি আমি বেসন আর ইলিশ মাছটা দেখতে পেয়েছি। তাহলে শুরু করা যাক রান্নাটা। নুন আর হলুদ একটু মাখিয়ে নেব। নিয়ে নিয়েছি বেসন, বেশি বেসন নেবেন না। পেঁয়াজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজটা যেন খুব মসৃণ না হয়। একটু নুন, পরিমাণ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, অল্প জিরে, ডিম ভাঙার একটা ডিম নিয়ে নিলাম ফাটিয়ে। ডিমের সাদা অংশটা এতে দিয়ে দিলাম। ডিমের যে হলুদ অংশটা আমি মাছে দিয়ে দিলাম, ওটা মাখানো হবে, ঠিক আছে। যেন বেসনগুলো একটু মানে না থাকে, পুরোটা যেন হাঁটা হয়ে যায়। আর একটু জল মানে যেমন যটা বেগুন হবে তার উপর সেইভাবে ব্যাটারটাকে বানাতে হবে। এইভাবে ইলিশকে রান্না করে খেয়ে দেখবে, সত্যি ভালো লাগবে। ইলিশ মাছের দেখছেন, ইলিশের সর্ষে খেয়েছেন, ভাপা খেয়েছেন, এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, আমি অল্প তেল দিয়ে নেব। তেল দিয়ে আমি এটাকে চতুর্দিকে কড়াই করে দেবো, কারণ তেলটা কম আছে। দেখো কেমন, আমি আগে মাছটা ভেজে নেব, ঠিক আছে। সত্যি কথা বলতে কি যে সবার পক্ষে তো সম্ভব না এই বড় ইলিশ খাওয়া। অনেকের ইচ্ছে করে ইলিশ, কিন্তু সামর্থ্য থাকে না। তো তারা তো মাঝে সাঝে এইভাবে ইলিশকে নিয়ে এসে একদিন রান্না করে খেয়ে দেখো, সত্যি ভালো লাগবে। এই ইলিশটাকে আমি কম করে ভেজে নেব।
দেখো হয়ে গেছে, আমি এক পাট করে উল্টে দিয়েছি। হ্যাঁ, তো ইলিশ মাছ তো একটু কম ভাজা হলে ভালো লাগে। এবার তুলে নিই। ইলিশ মাছটা ভাজা হয়েছে। মাছটা যেন এইভাবেই ভাজা হয়, ইলিশ হালকা ভাজা হয়। হয়ে গেছে। এবার কি করবো, একটা একটা ওই যে তেল দিয়ে দিয়েছি কড়াই, দিয়ে একটা একটা তুলে দেবো। দেখো ভাজা হবে। দিয়ে দেবো, ঠিক আছে। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি কি করবো, একটা একটা করে তুলে নেবো। ওই দেখো, আর কম তেলে ভেজেছি, তো এখানে বেশি মশলা তেল ব্যবহার করিনি। বেগুনের পকোড়া। পকোড়া, বেগুনিটা ভাজার পর, মানে বেগুন পকোড়াটা ভাজার পর ওই কড়াতে আমি কি করবো, একটা একটা মশলা দিয়ে দেবো। হ্যাঁ, সেগুলোকে একটু ভেজে নেবো, যে কাঁচা মশলাটা খাওয়া ঠিক হবে না। দিয়ে তাকে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দেখো, প্রথমে আমি দিয়ে দিল পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। হ্যাঁ, একটু নাড়তে হবে, লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো আদা রসুনের কুচি, একটু নাড়াচাড়া করব। পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটু জিরে, হলুদ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। শুকনো লঙ্কা, দেখো আছে মগজদানা, কালো সর্ষে। ইলিশ মাছে তো কালো সর্ষেটা প্রয়োজন, আর একটু পোস্ত, সেটাকেও একসঙ্গে আমি ভেজে নেব। দিয়ে ওটাকে ভাজবো, একটু জল দিয়ে দেবো, দিলে ওতে সেদ্ধ হয়ে যাবে, কারণ তেলটা বেশি দেয়নি তো। এই যে মশলাটা হয়ে গেছে। হ্যাঁ, এটাকে আবার আমি মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নেব। কড়াটা বসিয়ে দিলাম, ফ্রাই প্যান করে। তো এখানে দুটো কালো জিরা দেবো, আমি তেল দিইনি, কালো জিরাটা অল্প করে দিয়ে দেবো। ওটা একটু ফুটফাট করে ফাটলে, মানে একটু ভাজা হয়ে গেলে, আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তারপরে কি করব, এখানে যেহেতু আমি তেল দেইনি, তো ইলিশ মাছে তো একটু সর্ষে তেল দিতেই হবে। অল্প করে রান্না হয়ে গেলে আমি তার উপর একটু কাঁচা ইলিশ দিয়ে দেবো। এই দেখো ব্যাটারটা হয়ে গেছে, ব্যাটারটা আমি দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে মশলার জলটা যেটা বেড়েছিল সেটাও দিয়ে দিলাম, ফুটে গেছে। এবার কি করব, আমি ইলিশ মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে, দিয়ে একটু এদিক ওদিক করে দেবো। তারপরে ভেজে রাখা ছিল যে বেগুনের পকোড়া, সেটাও আমি দিয়ে দেবো। ঠিক আছে, দাঁড়া,
তো এইভাবে বানিয়ে খেয়ে আমাকে রিভিউ কিন্তু সবাই দিও, তবে আমি নতুন নতুন রান্না করতে পারবো। তোমরা যদি না বলো কি করে হবে বলো। তবে হাঁটি রাখা কাঁচা লঙ্কা, তারপর তো শেষে আছে ইলিশ মাছে হচ্ছে মেন জিনিস কাঁচা লঙ্কা দিয়ে আমি 5 মিনিট মতো লো গ্যাসে ঢাকা মেরে দেবো, গ্যাসটা কমিয়ে দেবো, হোক ধিকি ধিকি করে। টমেটো দেখো হয়ে গেছে, বেশ মাখা মাখা গায়ে গায়ে কি সুন্দর হয়েছে। খেয়ে বলো, আইটেমের নামও বলতে হবে। বেগুন দিয়ে বানিয়েছো? হুম ইলিশ বেগুন হুম। খুব সুন্দর হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন, খুব ভালো হয়েছে।